নাও লুকটাই আমাদের চেঞ্জ করে দিবে হচ্ছে একটা মাস্কারা। তো মাস্কারা এটা আপনাদের নিজেদের পার্সোনাল চয়েস, আপনারা যেটাই দেন। তো আমি এসেন্সেরটা নিয়েছি। আর মাস্কারা যখন আপনারা অ্যাপ্লাই করবেন, প্রথমে করবেন কি মাস্কারাটা এইভাবে করে কিন্তু একটু ক্লিন করে নেবেন, নিয়ে চোখে আমি অ্যাপ্লাই করে নিই। যেহেতু আমি কিছুই দিচ্ছি না, তো 2-3 বার আমি এটাকে কোটিং করে নেব। একটু শুকাক, তারপর আমি এটা একটু শুকিয়ে আসলে দেন আমি আরেকবার কোটিং করব। এর উপরের দিকে নেবেন, তাহলে কিন্তু দেখতে একটু সুন্দর লাগে। একটু নিচে দিয়ে নিচ্ছি। এই যে এখন ব্রাশটা কিন্তু আমি এখন মাস্কারাতে দিব না। এই ব্রাশটা কিন্তু যতটুকু কিন্তু মাস্কারা ছিল আমাদের কিন্তু এটা মোটামুটি দেওয়া হয়ে গেছে ইয়েতে, চোখে, আইল্যাশের মধ্যে। তো বাকি যেটা আছে সেটাতে এখন আমি আইব্রোসে অ্যাপ্লাই করে দিব। ফাঁকা ফাঁকা যেখানে হয়ে আছে আমি একটু আবার পেন্সিল ইউজ করে নিব। কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। দেখেন এখন আমার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। যখন আমি আইব্রোস কিন্তু দেখেন উপরে একটু লেগে গিয়েছে, এটা কোনো প্রবলেম না। আপনি ওটার উপর আরেকটু হাইলাইটার অ্যাপ্লাই করে দেবেন, জাস্ট অল্প একটু, তাহলে কিন্তু এটা কিন্তু ঠিক হয়ে যাবে।